প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি কাশতে কাশতে ব্লাড এসে যাচ্ছে, খুবই কাশির বেগ, কাশতে কাশতে দম আটকে আসা ভাব? তার জন্য একদম টেনশন করার কোনো প্রয়োজন নেই। কাশির সাথে ব্লাড নিরাময় করার হোমিওপ্যাথিতে খুব সুন্দর মিরাক্কেলজনক মেডিসিন আছে। সেই মেডিসিন সেবনে আপনার চিরতরে ব্লাড বন্ধ হয়ে যাবে এবং আপনার ভয় থেকে নিরাময় পাবেন। সেই মেডিসিনটি হলো চমকপ্রদ মেডিসিনটা হলো এই জিরেনিয়াম ম্যাকুলেটাম। এই মেডিসিনটি 10 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার খালি পেটে খাবেন। দেখবেন আপনার চিরতরে নিরাময় হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক করতে একদম ভুলবেন না এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন উপকার পায়। নমস্কার।